হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল মমস কিচেন। আজকের নতুন রেসিপি নিয়ে এসেছি টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি। তার জন্য যেগুলো লাগছে দেখে নাও। নিয়েছি খেজুর, কিসমিস, আমসত্ত্ব, আর নিয়েছি কাজু বাদাম এবং আমন্ড। আর তার সাথে নিয়েছি একটা ছোট্ট পাতি লেবু এবং নিয়েছি আর আদাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে পিস করে কেটে নিয়েছি। দেখো, এই কটা উপকরণ দিয়ে আজকে বানিয়ে ফেলবো টমেটোর চাটনি। কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, এর উপরে দিয়ে নিচ্ছি তেজপাতা ও 5 ফোড়ন। আর দেব শুকনো লঙ্কা। তেলটা হয়ে এসেছে, এবার দিয়ে নিচ্ছি টমেটো কুচিগুলো। এবার এর উপরে দিয়ে নেব লবণ, যার ফলে টমেটোগুলো তাড়াতাড়ি নুয়ে যাবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর এবার এটাকে ঢাকা দিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্য। 5 মিনিট পর আবার ফিরে এলাম। দেখো তোমরা, অনেকটাই টমেটোগুলো গলে গেছে। এবার এটাকে অল্প আঁচে ভালোভাবে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, তবেই কিন্তু রেডি হবে। তিন মিনিট মতো এভাবে নাড়াচাড়া করার পর এটার কালারটা পাল্টে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কুচিগুলো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি এরম সাইজের একটা বাটি। এই বাটিটার মাপ করেই কিন্তু মিষ্টিটা দেব। আমি নিয়েছিলাম 1 কেজি টমেটো। 1 কেজি টমেটোর মধ্যে এই বাটিটার 1 বাটি মিষ্টি দেব এবং দেব গুড়। পরিমাণটাও দেখে নিতে পারো, মোটামুটি ওই বাটিটারই হাফ বাটি মতো গুড় দিচ্ছি। মিষ্টিটা এবং গুড়টা দেওয়ার পর এবার চাটনিটাকে ভালোভাবে মেশাতে হবে এবং ধিমে আঁচে অনেকক্ষণ ফোটাতে হবে। আর ঢাকনাটা খুলে দেখে নেব কি অবস্থায় আছে। দেখো, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে এবং খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে, যার ফলেই কিন্তু এই রস রস কালারটা এসেছে। আমার চাটনিটা প্রায় হয়েই এসেছে। এবার দিয়ে নেব খেজুর, কিশমিশ, আমসত্ত্ব যেগুলো ছিল, কাজু বাদাম, আমন্ড সব কিছু।
দিয়ে নেব 1 চা চামচ মতো পাতিলেবুর রস। রেডি হয়ে গেছে টমেটো চাটনি। এটাকে যদি কদিন রোদের মধ্যে বসানো যায় তাহলে কিন্তু এটার টেস্ট আরও ভালো হবে। আর বাঙালিদের শেষ পাতে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস এই চাটনি।